আজকে যেই সাউন্ড ডিভাইসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কনসোনেন্স। তো আমরা আগেই পড়েছি অ্যালিটারেশন অ্যান্ড অ্যাজোনেন্স, যেখানে আমরা ভাওয়েল সাউন্ড নিয়ে কথা বলেছি এবং কনসোনেন্ট যখন শুরুতে বসে তখন আমরা সেটাকে অ্যালিটারেশন বলি। আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে কনসোনেন্স। কনসোনেন্স ওয়ার্ডটার মধ্যেই বোঝা যাচ্ছে কনসোনেন্ট সাউন্ড হবে, কিন্তু কনসোনেন্ট সাউন্ডটা যে কোনো জায়গায় হতে পারে। এটা শুধুমাত্র যে শুরুতেই হবে তা না, সেটা শুরুতে হতে পারে, ওয়ার্ডের মাঝে হতে পারে, শেষে হতে পারে, যে কোনো জায়গায় যদি হয় এবং সেটা যদি রিপিটেটিভলি হয় সেটাকে আমরা বলবো কনসোনেন্স। তো চলুন কিছু উদাহরণের মাধ্যমে, গান, কবিতা এবং বিভিন্ন উদাহরণের মাধ্যমে আমরা কনসোনেন্সটাকে আরেকটু সহজ করার চেষ্টা করব। প্রথম যে কবিতাটা আছে সেটা বনলতা সেনের, জীবনানন্দের বনলতা সেনের প্রথম যে লাইনটা, হাজার বছর ধরে পথ হাঁটিতেছি আমি। এখানে যদি আমি খেয়াল করি, হাজার বছর ধরে, এই তিনটা শব্দ কিন্তু পাশাপাশি, শেষ সাউন্ডটা হচ্ছে র র, হাজার বছর ধরে, র র র, এই সাউন্ডটা কিন্তু শেষের শব্দের শেষে বারবার রিপিট হয়েছে এবং তিনটা শব্দেই। পরে একটা গান আছে, সেটা হচ্ছে আ ওয়াক টু রিমেম্বার। ইয়েস, আ ওয়াক টু রিমেম্বার আমার খুব ফেভারিট একটা মুভির একটা গান। There's a song that inside of my soul is the one that I've tried to write over and over again. তো প্রথম যেই সেন্টেন্সটা আছে লিরিক্সের, there's a song that inside of my soul, এখানে সা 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 এই সাউন্ডটা, এস সাউন্ডটা কিন্তু রিপিটেটিভলি এসেছে। there's a song that inside, so side again, of my soul, so এস সাউন্ডটা কিন্তু 3-4 বার বা 5 বার রিপিট হয়েছে, তাই এটাকে আমরা বলবো এক্সাম্পল অফ কনসোনেন্স। অ্যান্ড অবশ্যই এই সাউন্ডগুলো কিন্তু কোনো ভাওয়েল সাউন্ড না, বরং এটা কনসোনেন্ট সাউন্ড। পরের যে গানটা সেটা হচ্ছে শচীন দেব বর্মনের শোনো গো দক্ষিণ হাওয়া প্রেম করেছি আমি, এর মাঝামাঝি একটা জায়গা থেকে বলছি। রুচি গো হেমন্তে মায়া শীতেতে উদাসী, হয়েছি বসন্তে আমি বাসনা বিলাসী। সো শীতেতে উদাসী, বসন্তে বাসনা বিলাসী, এই 5টা শব্দেই কিন্তু সা সাউন্ডটা আছে। যদি আমরা বলি শীতের প্রথম শব্দটা শীতের শি, দেন উদাসী শেষ শব্দটা আবারও রিপিট হয়েছে সা, বসন্তে মাঝের যে সাউন্ডটা সা, এবং বাসনার মাঝখানে শব্দটা স, এবং বিলাসী শেষের শব্দটা স। তো এই স সাউন্ডটা কিন্তু বারবার রিপিট হচ্ছে, তাই এটাকে আমরা কনসোনেন্ট বলবো। তেমনি দহন বেলাতে আমি প্রেমেরও তাপসী, রচিগো হেমন্তে মায়া, বরসাতে প্রেমধারা শরতেরও শশী। তো এই পুরো গানটাতেই কিন্তু তাপসী, শরতের, শশী, স স সাউন্ডটা বারবার রিপিট হচ্ছে, তাই এটাকে আমরা বলবো কনসোনেন্স। তারপর আরেকটা ইংরেজি সেন্টেন্স বলছি, সেটা হচ্ছে মাইক লাইক হার নিউ বাইক। মাইক খা, লাইক বাইক খা খা খা, এই সাউন্ডটা রিপিট হয়েছে। শি গেভ দ্য বিগ ডগ আ হাগ, সো গেভ গা, বিগ হাগ, ডগ গা গা গা, এই সাউন্ডটা রিপিটেটিভ এসেছে। আরেকটা আছে রিমেম্বার মি, সো রিমেম্বার মি, মেম্বার মা, আবারও মি মা, এই সাউন্ডটা রিপিট হয়েছে। ডোন্ট লেট ইট মেক ইউ ক্রাই, ডোন্ট ঠা, লেট ঠা, ইট ঠা, সো ডোন্ট লেট ইট মেক ইউ ক্রাই। তারপর আমি শেষ করছি এই ভিডিওর শেষ যে গানটা, বনে নয় মনে মোর পাখি আজ গান গায়, বনে মনে গান, এখানে কিন্তু আমরা 3টা না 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 সাউন্ড রিপিট পাচ্ছি এবং 3টাই হচ্ছে কনসোনেন্ট সাউন্ড।
আশা করছি আপনাদের কনসোনেন্স নিয়ে কোনো ধরনের আর কনফিউশন নেই। যদিও কোনো ধরনের কনফিউশন থাকে তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, এবং আপনারা আপনাদের প্রতিদিন কি কি শব্দ, গান, কবিতায় এই কনসোনেন্সটা পেয়েছেন সেটা অবশ্যই আমাকে লিখে জানাতে ভুলবেন না। তো এরকম আরও ভিডিও নিয়ে অবশ্যই আবার আপনাদের সামনে চলে আসব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।